Bismillahirrahmanirrahim. Assalamualaikum rahmatullah. Hello everyone. Welcome back to my channel MNJ Cooking Studio. আজ অনেক দিন পর আবারও আপনাদের মাঝে মহান আল্লাহ তাআলার অশেষ কৃপায় হাজির হলাম। আর আজকের এপিসোডে আমি খুবই গুরুত্বপূর্ণ একটা রেসিপি শেয়ার করব, যেটা আমরা আমাদের গৃহিণীদের কিচেনে সময় বাঁচিয়ে দিবে এবং সম্পদ বাঁচিয়ে দেবে, বা যারা ব্যাচেলর লাইফ লিড করছেন তাদের জন্য বেশ উপকারী হবে। বাজার থেকে অনেক সময় দেখা যায় অনেকগুলো কাঁচামরিচ একসাথে নিয়ে আসা হয়, সেটা ফ্রিজে আমরা যেভাবেই সংরক্ষণ করি না কেন আস্ত বেশি দিন এটা ফ্রেশ থাকে না। তো সেই ক্ষেত্রে মরিচগুলোকে খুব সুন্দরভাবে ধুয়ে পানিটাকে ঝরিয়ে আমি এখানে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে শিলপাটাতেও পিষে নিতে পারেন, আর ব্লেন্ড করার ক্ষেত্রে সামান্য পরিমাণে একটু পানিও ইউজ করতে পারেন ব্লেন্ড করার সুবিধার্থে। তো বন্ধুরা, এখন আমি ব্লেন্ডারে জারে মরিচগুলো দিয়ে দেব। চাইলে একটু কুচি কুচি করেও নিতে পারেন, এতে করে ব্লেন্ডারে জারে খুব বেশি একটা প্রেশার পড়বে না, ব্লেন্ডারে যে মেশিনটা খুব স্মুথলি পেস্ট হয়ে যাবে। তো এরই মাঝে একটা কথা বলে নিচ্ছি, যারা আমার চ্যানেলে নিয়মিত দর্শক, আমি সত্যি তাদের প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞ, বিকজ আপনাদের সাপোর্টে আমি সামনে এগিয়ে যাচ্ছি। আর যারা নতুন ভিউয়ার্স এই মুহূর্তে প্রথম দেখছেন, প্লিজ ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলে আসলাম সরাসরি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম রান্নার তেল 1.5 টেবিল চামচ। দেন আমি পেস্ট করে রাখা কাঁচামরিচটাকে দিয়ে আমি এই তেলের মধ্যে নেড়ে চেড়ে ভেজে নেব। এখানে আমি দেব স্বাদ অনুযায়ী লবণ। আপনারা চাইলে এখানে হলুদের গুঁড়াটাও ইউজ করতে পারেন, চাইলে একটু জিরা গুঁড়া বা ধনিয়ার গুঁড়াটাও ইউজ করতে পারেন। এতে করে এই কাঁচামরিচের ভাজা মশলাটার মধ্যে খুবই চমৎকার একটা ফ্লেভার থাকবে এবং খুবই চমৎকার একটা টেস্ট থাকবে। দেন এটা আপনারা ইউজ করতে পারেন যে কোনো ফিশ কারি অথবা ভেজিটেবল, যে কোনো ভর্তা, বা এমনিতেও কিন্তু যারা ঝাল খেতে পছন্দ করেন তারা ভাতের সাথে, গরম ভাতের সাথেও একটু খেয়ে দেখতে পারেন। একটু সময় নিয়ে খুব ভালো করে এই পেস্টটাকে শুকিয়ে নিতে হবে, যাতে করে এটার মধ্যে কোনো পানি পানি ভাব না থাকে। তবে কিন্তু এই পেস্টটাকে, কাঁচামরিচের এই পেস্টটাকে আমরা নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে পারবো এবং রান্নার সময় আমাদের প্রয়োজন অনুসারে ব্যবহার করতে পারবো। আমি এটাকে ঠান্ডা করে একটা বক্সে নিয়ে নিয়েছি। আপনারা চাইলে জিপলক ব্যাগে অথবা এ ধরনের এয়ারটাইট বক্সেও রেখে দিতে পারেন। তো বন্ধুরা, আমি সেকেন্ড যে স্টেপটা দেখাবো সেটা আরও ইজি। এভাবেও কিন্তু খুবই ভালো লেগেছে এই কাঁচামরিচের পেস্টটা। আমি প্রায় অনেক দিন এভাবে ইউজ করতে পেরেছি আমার প্রয়োজন অনুসারে। এই পর্যায়ে আমি দেখিয়ে দেব সেকেন্ড যে স্টেপটা আমি ফলো করেছি, সেটা কিন্তু আরও ইজি। আমি এখানে আইস কিউবের যে বক্সগুলো থাকে সেগুলো নিয়ে নিলাম। দেন আমি এগুলোকে ক্লিন করে হালকা একটু তেল ব্রাশ করে নিলাম, যাতে করে এটা উঠে আসে আইস হওয়ার পর। এই পর্যায়ে পেস্ট করে রাখা কাঁচামরিচটাকে আমি প্রয়োজন অনুসারে একটা চামচের সাহায্যে বক্সে নিয়ে নিচ্ছি এই আইস বক্সটাতে। তো এটা আমি আইস করে দেন এটা থেকে মোল্ড থেকে উঠিয়ে একটা বক্সে অথবা জিপলক ব্যাগে রেখে দেব। তো বন্ধুরা, আজকের এই কাঁচামরিচ সংরক্ষণ করার টিপসটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস বক্সে লিখে জানাবেন। আর অবশ্যই ভালো থাকবেন সবাই। এই মুহূর্তে সম্পদ বাঁচিয়ে নিজের ঘরেই থাকুন। আল্লাহ হাফেজ।